ছোট্ট পাহাড়ি গ্রাম টিলাবাড়ি, চারপাশে সবুজ গাছগাছালি, একদিকে পাহাড় আর অন্যদিকে নদী। এই গ্রামে বাস করত দুই ভাই, লালু ও ভোলু। ভোলু পরিশ্রমী, হাসি খুশি, আর লালু অলস, অভিযোগে ভরা, কপাল দোষে বিশ্বাসী এক কৃষক। ভাই লালু, আজ আকাশ পরিষ্কার, জমিতে কাজ করার একেবারে সেরা সময়। এই রোদের মধ্যে কাজ, মাথা তো ঝলসে যাচ্ছে। জমির মাটিও যে পাথরের মতো শক্ত লাগছে। মাটি নরম না হলে পরিশ্রমী তো করতে হয়, ঘাম ঝরালে ফসল হবে। অসম্ভব। তুমি সবসময় কাজের গান গাও। আজ সকালে হাঁস উল্টো দিকে উড়েছে। দুঃখের দিন এটাই। ভাই, জীবনে সুখ দুঃখ আসবেই, কিন্তু জীবনকে দোষ দিলে কিছুই বদলাবে না, বরং যেমন আছে তেমন মেনে নাও। সন্ধ্যায় লালু বাড়ি ফেরার সময় লালু হঠাৎ থেমে মেনে নেব। যদি আমি একটা গরু হতাম, তাহলে সারাদিন শুধু খেতাম, বিশ্রাম করতাম, না চাষ না টেনশন। সেই সময় এক বুড়ো দরিদ্র সাধু রাস্তা পার হচ্ছেন। তুমি গরু হতে চাও, শুধু খাওয়া আর বিশ্রাম, সেটাই কি তোমার জীবন চাওয়া? হ্যাঁ, আমি গরু হতে চাই। কেউ বকবে না, কাজও করতে হবে না, শুধু ঘাস খাওয়া আর বসে থাকা। তথাস্তু। আলো ঝলকে লালু এক বিশাল গরুতে রূপান্তরিত হয়। তারপর সাধু সেখান থেকে চলে গেল। এই তো শান্তির জীবন। কেউ বকছে না, কেউ বলছে না ওঠ কাজ কর, শুধু খাও, শুয়ে থাকো। আহা, মজাই মজা। লালু সব সময় ঘুরে ঘুরে ঘাস খেত আর ঘুমাতো। এভাবে চলে যায় কয়েকদিন। কিন্তু কয়েকদিন পর এই গরুটা কার? জমির ধান খেয়ে নিচ্ছে, খুব চালাক মনে হচ্ছে। একদিন গ্রামের এক ধনী ব্যক্তি এই গরুটা দারুণ শক্তিশালী, আমার নতুন লাঙ্গল টানার কাজে লাগবে। কিন্তু কয়েকদিন পর গরুটিকে ধরে ধনী ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হয়। গরুর গলায় দড়ি বেঁধে তাকে জমির কাজে লাগানো হয়। বৃষ্টি, কাদামাটির রাস্তায় গরু পিছলে পড়ে যায়। ওহো, গরুটা আহত হয়ে গেল দেখছি, এখন আর আমাদের কোনো কাজে আসবে না। গরুটিকে ক্ষেতের ধারে ফেলে দেওয়া হয়। গলা শুকিয়ে আসে, চোখে অন্ধকার। আমি ভুল করেছিলাম। অলসতার চেয়ে আমি নিজের জীবনটা নষ্ট করেছি। কাজ না করলে জীবনের কোনো মানেই নেই। ঠিক তখনই সেই বৃদ্ধ সাধু আবার এসে দাঁড়ান গরুটির পাশে। বুঝেছ বাছা, বিশ্রামী জীবন নয়, কাজ, ভালোবাসা আর কর্তব্য, এই তিনে জীবন সুন্দর হয়। আমাকে মানুষ করে দিন গুরুদেব, এবার আমি বদলে যাব। আলো ঝলকে আবার লালু মানুষের রূপ নেয়। তুই কোথায় ছিলি রে এতদিন? দূরেই ছিলাম ভাই, তবে এখন ফিরে এসেছি। এবার আমিও পরিশ্রম করব। দুজন ভাই একসাথে কোদাল চালাতে শুরু করে। নতুন সূর্যের আলোয় শুরু হয় লালুর নতুন জীবন।